ভূমিকম্পের রহস্য কি? সেই জট খোলার লক্ষ্য নিয়ে ভারতের এক পার্বত্য এলাকার মাটির গভীর থেকে গভীরতর স্থান থেকে গর্ত খুঁড়ে যাচ্ছেন ভূতত্ত্ববিদরা। ঠিক যেখানে সেই প্রকল্প, সেই জায়গাটির নাম গোথানে। আর এই কাজের নেতৃত্ব দিচ্ছেন এক বাঙালি। ভারতের পশ্চিমাঞ্চলীয় মহারাষ্ট্র অঙ্গরাজ্যের ৩,০০০ ফুট উচ্চতা বিশিষ্ট একটি মালভূমি। চারদিকে পাহাড় আর ঘন জঙ্গল। এই জঙ্গল হচ্ছে এশিয়ান কৃষ্ণসাগর মৃগ, বুনো শুঁয়ার আর হরিণের বিচরণ ভূমি। এখান থেকে 10 কিলোমিটারও কম দূরত্বে কোয়েনা নামের এলাকা থেকে 1967 সালে উৎপন্ন হয়েছিল 6.3 মাত্রার এক বিধ্বংসী ভূমিকম্প। এই ভূমিকম্পে 177 জন মানুষ প্রাণ হারিয়েছিল, আহত হয়েছিল আরো 2 সহস্রাধিক। ক্ষয়ক্ষতি হয়েছিল ব্যাপক মাত্রার। কোয়েনা থেকে 20 কিলোমিটার দূরে ওয়ার্ন নদীতে 1987 সালে আরেকটি জলধারা তৈরি করা হয়। 5 বছর না যেতে এটির কাছে 5 মাত্রার একটি ভূমিকম্প হয়। ভূমিকম্প পরিমাপের বেশিরভাগ যন্ত্রই হয় ভূপৃষ্ঠের উপর, নয়তো অগভীর কোনো গর্তে স্থাপিত। বিজ্ঞানীরা এখন মনে করছেন মাটির সুগভীরে গর্ত করে ফ্লট এলাকার মধ্যে যন্ত্রপাতি বসিয়ে কার্যকরভাবে ভূমিকম্প পর্যবেক্ষণ করা সম্ভব। ভারতীয় বিজ্ঞানীরা অবশ্য এক্ষেত্রে উদ্বুদ্ধ হয়েছেন আমেরিকার বিজ্ঞানীদের দ্বারা। মার্কিন বিজ্ঞানী সেন আন্দ্রেজের ভূমিকম্প জোনের গভীরে সরাসরি গর্ত খুঁড়ছিলেন ভূমিকম্প পর্যবেক্ষণের জন্য। 2012 থেকে 2014 পর্যন্ত ভূতত্ত্ববিদরা কোয়েনার 9টি এলাকা 1.5 কিলোমিটার গভীর পর্যন্ত গর্ত বা বোরহোল খুঁড়ছেন। গত ডিসেম্বরে তারা পাইলট বোরহোলটি খুঁড়তে শুরু করেন। নানা রকম চ্যালেঞ্জ মোকাবেলা করে দিন-রাত কাজ করে 6 মাস পর গত 2 মাস তাদের ড্রিল করার যন্ত্রটি মাটির 3 কিলোমিটার গভীরে একটি কঠিন শিলার স্তরে গিয়ে ঠেকে। সেখানে তাপমাত্রা 80 ডিগ্রি সেলসিয়াস। এই বর্ষা মৌসুমে শেষ হলে বিজ্ঞানীদের ইচ্ছে তারা ওই বোরহোলটিকে নিয়ে সেন্সর, থার্মোমিটার, সিসমিটার এবং সেন্ট্রিসমিটার নামিয়ে দেখবেন মাটির গভীরে। তারপরে মাটির নিচে নানা পরিবর্তন পর্যবেক্ষণ কাজ শুরু হবে, জানিয়েছেন ভূপদার্থবিদ ডক্টর সুকান্ত রায়। তিনি এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছেন। তবে এখানে শেষ হচ্ছে না। সবকিছু ঠিক থাকলে তারা আরো গভীর ড্রিল করবেন, অন্তত 5 কিলোমিটার গভীর পর্যন্ত পৌঁছানোর ইচ্ছে।